নমস্কার সবাইকে। তো আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো আমি তো ভোরবেলা তো হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে, তো বৃষ্টি হতেছে। তো দেখতে থাকেন বৃষ্টি কীরকম হয়। আজকে অনেক দিন পর বৃষ্টি নামলো, আর বৃষ্টি আহে না, এত আজকে নেমে গেছে বৃষ্টি। তো বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি ভালোই নামছে ঘুরে। তখন চলেন যাই, শখে যাবো এখন। অনেকদিন পর বৃষ্টি নামছে তো ভালোই লাগতেছে। সারি পড়ুম নাকি? হ্যাঁ, বৃষ্টি যাবেন সে খাবার। তো শখে যাবেন আর বৃষ্টি কাল কম বানছে। তো দেখি কি অবস্থা হয়, যাই দেখি চক পর্যন্ত, তারপরে দেখি বৃষ্টি যদি জায়গাতে তো গেলই গে, কিছু করার নাই। তো আসলে অনেকদিন পর বৃষ্টি নামছে, খুব ভালো লাগতেছে। কারণ হচ্ছে অনেক গরম আছিল, এমন গরম ছাড়ছে এখন, মানে শরীরে গুলায় না এরকম অবস্থা। তো বৃষ্টির মধ্যে ভালোই লাগবো। পান্নে চাচা, এটা কি অলঙ্গা না? এটা তো দিয়ে এটা বউনি করছেন না বড় আজকে? অলঙ্গাটা সুন্দর আছে, আমার একটা অলঙ্গা বানিয়ে দিবেন না এরকম? আপনি বানাইছেন না এটা? কত পড়ছে বানতে? আর বানাইছেন আপনি? আমাদের পাশের এলাকারই একটা চাচা, উনি মাছ ধরতে গেছিল, মানে অলঙ্গা নিয়ে গেছিল। আমরা অলঙ্গা কই, আগে অলঙ্গা কইতো আর কি, অনেকে ফসকা কয়। তো বৃষ্টি টিপ টিপ ভালোই হইতেছে। তো এখানে ভাবছি যে দক্ষিণ বাড়ি যাবো। তো দক্ষিণ বাড়ি এটা এগিয়ে চলেন যাই। তো বৃষ্টির মধ্যে এটা হাঁটাহাঁটি করতে ভালোই লাগবো, অনেকদিন পর বৃষ্টি নামছে তো ভালো লাগতেছে। তো চলেন যাই দক্ষিণ বাড়িতে একটু ঘুরে আসি। বাবা কত বড় ইন্দুর, বৃষ্টির মধ্যে আবার ইন্দুরে ভালো ভরে গেল ওখানে রে। ইন্দুরটা বিশাল বড় একটা ইন্দুর দেখলাম। পাখিতে দেখেন কি অবস্থা, ওই যে পাখনা মেল বানছে, চানকুর বানছে পাখিতে, তারের মধ্যে বইয়া রয়েছে।
তো বৃষ্টি খুবই নামছে, আর বৃষ্টি হওয়াতে খুব ভালো লাগতেছে। কারণ হয়েছে অনেকদিন পর বৃষ্টি হইতেছে। আসলে এই বৃষ্টিটার দরকার ছিল, মানে গরমে পাগল করে ফেলাইছে। মানে ঠান্ডা ঠান্ডা একটা ভাব, ওই জিনিসটা আমরা অনেকদিন ধরে পাইতেছি না। আর গরমের ঋতু হচ্ছে মুরগি, এখন তো ভাদ্র মাস, ভাদ্র মাসে তাল পাকার গরম, এই কারণে গরমটা বেশি। কারণ উপরওয়ালায় যা দিছে সব প্রত্যেকটা জিনিসেরই দরকার। আমাদের রোদও দরকার আছে, বৃষ্টিও দরকার আছে, সবই দরকার আছে। তখন যার মানে উপরওয়ালার যখন যেটা সময় হয় ওই জিনিসটা সে ঠিকই দেয়। কিন্তু আমরা মনে করি যে না, আমাকে এই জিনিসটা এমন দরকার, আমরা বেহুশ হয়ে যাই। এই কারণে উপরওয়ালা কিছু কিছু মানুষের কপালে কষ্ট দেয় যে আমরা বেহুশ হয়ে যাই। কারণে যাই হোক, উনি যা করেন সবই মঙ্গলের জন্য করেন, ভালোর জন্য করেন। তো এখন বৃষ্টি ভালোই লাগতেছে, একটু ঘোরাফেরা করি, আপনাকেও দেখাই আর কি। তো বৃষ্টি এখনো শেষ হয় নাই, তো বৃষ্টি এখানে চলতে আছে। তো আমি গেছিলাম ওই চকে জন্য কটা হালু নিয়েছি। তো হালু নিয়ে আইছি, হালু ওঠানোর ভিডিওটা করতে পারি না, কারণ হয়েছে যাইব কি আমার সাথে বাবা ঠাডা ভরবা আছে ঠাস ঠাস। তো এখানে হালু নিয়ে এলাম, তো হালু ওঠানোর ভিডিওটা করতে পারি না, কারণ হচ্ছে ভিডিও করার তো কেউ নাই। আর আমি এই বৃষ্টির মধ্যে যাইবো কেমনি ভিজে এই কারণে আমি গেছিলাম যে অল্প একটা হালু নিয়েছি দিয়ে, মানে বৃষ্টির মধ্যে হালুটা সিদ্ধ করবো, তারপরে খাই। এই যে হালু, হালু মানে বড় বড় আছে, অনেক বড়। হালুটা সিদ্ধ করে নি, আর একটু করে নেবো। তো হালু তো উঠিয়ে নিয়ে আইছে, হালুর মধ্যে কেদা, তাই কয়েকটা ধোয়া দিলাম, তারপরে ওই যে ময়লা রয়েছে আরো ধোয়া দেওয়ার মতো।
আর বৃষ্টি অজরে চলতেই আছে, খুব বৃষ্টি আজকে। তো বৃষ্টির মধ্যে হালু সিদ্ধ ভালোই লাগবো খাইতে। তাড়াতাড়ি সিদ্ধ করো, খাই বাবা। বৃষ্টিটা কমবো না, কমে না বৃষ্টি না। জল একটু কম নাও, বেশি জল হইলো। বাইরে বৃষ্টি, ঘরে বসলাম। লবণ দিতাম না, লবণ দিবে না। হালু সিদ্ধ করতে লবণ দিতাম নাকি সাথে, লবণ দিয়ে দিলাম। হালু সিদ্ধ হইতে থাক, তারপরে সিদ্ধ হইলে আবার দেখা করানো নেই। এখন একটু ঠান্ডা পড়ছে। হালু সিদ্ধ হয়ে গেছিল, নামিয়ে নিয়ে এলাম। গরম গরম হালু খামু বেঁকে মিলে। খুবারো ঠান্ডা করো। হালু সিদ্ধ আমি শুলে দিব, তোমরা খাইবে তাই না? তুমি এটা খেয়ে দেখো আগে কি মনে হচ্ছে। বড় হ্যাঁ মাথার নাগাল হালুটা নিয়েছিল। নে রাসেল নে, তাহলে লাভ হলো কি? গরম দেখো হালু তো লবণ হয়েছে নাকি? ও হালু তো সিঁড়ি দিদি পুরো ইয়ের মতো লাগবানছে। সিদ্ধটা হয়েছে, সেই সুন্দর সিদ্ধ হয়েছে। ফু পাইলে ফু পাইলে খাওয়া কেমন রে খাইতে? কেমন রয়েছে রাসেল? শুইলা ধুই, তারপরে গরম আগে ভালো ডুবলে ये इन থেকে নিয়ে না।